গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু সোমাস ক্যানভাস। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের মন খুব ভালো আছে। হ্যাপি উইকেন্ড। যদিও যখন ব্লগটা দেখবে তখন উইকডেজ হয়ে গেছে, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। কেন সেটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমরা ঘুরতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটাও তোমরা জেনে গেছো এতক্ষণে। তো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, ইটস গোয়িং টু বি আ ফান। তো আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। কি হচ্ছে, তোর মাথা কাটছে না? অলমোস্ট রেডি হয়ে গেছি, এরপরে মুখ টুক বেঁধে নেবো, তো তখন আর মানে কথাও বলে বেশ লাভ নেই। যাই হোক, তো আমরা এখন বেরোচ্ছি। এখন বাজে কটা বাজে? 6টা, পৌনে 6টা। এখন বাজে 6:45। আর কতটা ডিস্টেন্স বলে দাও? শনি সিংনাপুর এখান থেকে মোটামুটি 170 কিলোমিটার, 80 কিলোমিটার। তো আগে আমরা শনি শিংনাপুর যাচ্ছি। ওখানে মন্দিরে পুজো টুজো দিয়ে নমস্কার করে ওখান থেকে যাব শিরডি। তো চলো যাওয়া যাক। রেডি হয়ে গেছি, চলো বেরোই। টাটা। এখনো বাইরে আলো ফোটেনি পুরোপুরি, দেখো অন্ধকার। মর্নিং। এখানে তো ওখানেও সোজা দেখাচ্ছে কি? হ্যাঁ ঠিক আছে, সোজা করবি তাহলে সোজা হয়ে যাবে। রিসেন্টার কর। হ্যাঁ, তোরা আগে চ, আমরা আগে যাবো। আচ্ছা আচ্ছা, ও ম্যাপে ভালো বুঝতে পারবে। ঠিক আছে। না, এটার সাথে কানেক্ট, তো ওটাই ভয় লাগছে প্রথমবার তো। চলো বললে হারিয়ে যাবে কিন্তু। না, তুই ভালো পারিস সেসব জিজ্ঞেস করতে। যা, স্কার্ফটা বাঁধ, খুলে গেছে। বাইকগুলো পার্ক করতে গেল, এরপর আমরা যাব ব্রেকফাস্ট করতে। আমরা এই জায়গাটা এখন দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করবো বলে।
সৌমিতা স্নেহাশিসের ক্রেডিট ব্রেকফাস্টের। আজকে ব্রেকফাস্ট সৌমিতা স্নেহাশিস বানিয়ে এনেছে, আলুর দম, কচুরি সব কিছু বাড়ি থেকে। পুরো পিকনিক পিকনিক ফিল আসছে। তো এই হোটেলটা এসে আমরা জিজ্ঞেস করে নিলাম যে বাইরের খাবার মানে বাড়ি থেকে এনেছি সেই খাবার এখানে বসে খাওয়া যাবে কি না। তাদের কোনো অসুবিধা নেই, এখান থেকে একটু চা কফি কিনে নেব, জলের বোতল তো কিনতেই হবে। আর তাছাড়া আছে এখানে কচুরি, আলুর দম, ডিম সেদ্ধ সব স্নেহাশিস সৌমিতা নিয়ে এসছে। আমি ব্রেড বাটার লাগিয়ে নিয়ে এসেছিলাম, তো সেটাও মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে আর কি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার আবার রওনা দেওয়া হবে। এখনো মোটামুটি 37 কিলোমিটার্স মতো বাকি আছে। আমরা একটা জায়গায় হল্ট নিয়েছি ডাব খাবো বলে, তারপর আবার যাব। প্রচুর রোদ। पानी वाला तुम करे ना और एक पानी वाला करके इसोरी थोड़ा टाइम दे दो उसको आने को। दे হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে খুব ফ্রেশ। তুই করবি না? আমরা এখন শনি শিংনাপুর গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। এই গ্রামের একটা বিশেষত্ব হচ্ছে এখানে কোনো দরজায় তালা চাবি দেওয়া থাকে না বা ছিটকিনি দেওয়া থাকে না, শুধু স্লাইডিং ডোরগুলো থাকে। কেন সেটা হিস্ট্রি তোমাদের বলছি একটু পরে। আর একটা জিনিস হচ্ছে যে আখের রস আমরা খাই, সেটা তো মানে হাতে ঘোরানো মেশিনই দেখেছি, কিন্তু এখানে গরুতে ঘোরায়। আগে যদি দেখতে পাই, দেখতে তো পাবোই, তোমাদের দেখাচ্ছি। এই তো গরু দাঁড়িয়েছে, এটা সামনেও গরু। খাবো যদি কোনো জায়গায় দাঁড়িয়ে, তখন ভালো করে আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে। এবার কোনো একটা জায়গায় বাইকটা রেখে তারপরে মন্দিরে জুতো টুতো খুলবো এই একই জায়গাতে কোনো দোকানের সামনে, তারপরে মন্দিরে ঢুকবো। मंदिर के पास रखते क्या हुआ? हाँ ठीक है, आगे तक जाते ना। বাইক রেখে দিয়েছি একটা দোকানের সামনে, সেখানেই জুতো টুতো খুলে রেখেছি। এখানে বেল্ট খুলে যেতে হয়, মানে কোমরে কোনো বাঁধন, মানে কোথাও কোথাও বাঁধন রাখার এখানে নিয়ম নেই। তো আগে তো মেয়েদেরও অ্যালাউ ছিল না, বাট এখন মেয়েরা অ্যালাউ হয়। এখন মানে হচ্ছে এটা 400 বছর আগেকার কথা, কিন্তু যখন মন্দিরটা হয়েছে তখন মেয়েদেরও ঢুকতে দেওয়া হতো না। যাই হোক, তো ওখানে জুতো খুলেছি, জিন্সের বেল্ট টেল খুলে রেখে ওখান থেকে তেল নিয়েছি। বেসিক্যালি এখানে তেল আর তিল এই দুটোই মেন জিনিস, আরও অনেক পুজোর সামগ্রী দেওয়া যায়, বাট মেন হচ্ছে তেল আর তিল। তো আমরা তেল কিনেছি, এবার মন্দিরের দিকে এগোচ্ছি।
ফ্যানটা না মাথাটা গরম হয়ে যায়। এই হচ্ছে দূরে দেখো বড় ঠাকুরের শিলা, এখান থেকেই ভিডিও করতে পারবো, ওই কাছে গেলে আর ভিডিও করতে পারবো না, এত ভিড়। আর এখানে হচ্ছে অনেকেই আসে পুজো করতে, কাজকর্ম করতে আসে। কাজকর্ম মানে ঠাকুরেরই অনেকে মানত থাকে, অনেকে পুজো দেয়, তো ওইগুলো ওখানে হয়। এখানে একটা হাওয়ান কুণ্ড ছিল, গৌরী হাওয়ান কুণ্ড বলে। আর তোমাদের তো শিলাটা দেখালামই। আর এখানে ওই দান পাত্র আছে। প্রচণ্ড রোদ্দুর, আমি যে আরও একটু ঘুরে ঘুরে দেখাবো এদিক ওদিকটা, কিন্তু পা রাখতে পারছিলাম না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এলাম। এবার আমরা যাচ্ছি শিরডির দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখো এরকম হোটেলগুলো সব বেলুন দিয়ে সাজানো থাকে, সব হোটেলগুলোতেই। আর দোলনা আছে, দেখো আগেও একটা হোটেল দেখতে পাচ্ছ তোমরা, দেখো এটাও ওরকম বেলুন দিয়ে সাজানো, এটার ভেতরেও দোলনা আছে। রানিং বলে তোমরা হয়তো বুঝতে পারলে না, কিন্তু দোলনা আছে একটা করে। এই দেখো, আমি জুম করে চেষ্টা করছি দেখানোর। পরপর যতগুলো ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, সব কি সুন্দর বেলুন দিয়ে সাজানো। আমি জানি না এটার রিজন, হয়তো এটার একটা ইউনিক ব্যাপার। আর দোলনা রাখা একটা করে। আর আখের রস যেখানে যেখানে আছে, ওই গরু দিয়ে আখের রস, মানে গরু দিয়ে মেশিনটা ঘুরছে আর কি। প্রচণ্ড রোদের মধ্যে বিধ্বস্ত হয়ে গেছি সবাই, একটুখানি ব্রেক নিলাম, লাঞ্চ ব্রেক বলতে পারো, জুস ব্রেক বলতে পারো, যাই হোক। একটা রেস্টুরেন্ট এরকম আছে, হ্যাঁ। তো এখানে এখন দাঁড়ালাম, ভেতরে ঢুকছি। সৌরভ আর স্নেহাশিস ভেতরে চলে গেছে অলরেডি, অর্ডার দিচ্ছে ওরা। আমি আর সমিতা যাচ্ছি। এরকম রেস্টুরেন্টটা বেশ সুন্দর দেখতে, ছোটোর ওপর সুন্দর সাজিয়েছে বেশ। একটা দোলনা আছে দেখতে পাচ্ছি। আজকে এখানে গুড়ি পাড়বা, এই জন্য এরকম হোটেলের সামনেও দেখো পুতুল এরকম রেখেছে, খাবার রেখেছে, সিঁদুর রেখেছে, এটা ওদের শগুন। দেখো এক ট্রাক ভর্তি না, 2 ট্রাক ভর্তি আখ যাচ্ছে। একটা কিউট মতো পেট শপ দেখতে পেয়েছি রাস্তায়, কি কিউট কিউট ডগি রাখা, পাখি, খরগোশ। আর এই সাদা ডগিটা কি মিষ্টি ছিল। আমরা শিরডি পৌঁছে গেছি শানি শিংনাপুর থেকে। তারপরে শিরডি আসতে অনেকটাই টাইম লেগে গেল, কারণ এত রোদ ছিল। বারবার আমরা দাঁড়ালাম, একটু রেস্ট নিলাম, ফ্রেশ হলাম, আর প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিল। তো যাই হোক, পৌঁছে গেছিলাম তাও অ্যারাউন্ড কটা হবে, কটা পৌঁছলাম 5টা। তারপরে রুম খুঁজছিলাম, কারণ আমরা বুকিং আগে থেকে করে আসিনি। তো রুম খুঁজছিলাম, মনের মতো হচ্ছিল না। তবে আলটিমেটলি একটা ভালো রুম পেয়েছি। পিছন থেকে তো একটু দেখতেই পাচ্ছ, বাকিটা আমি রুম ট্যুর দিচ্ছি তোমাদের। আর এরপরে আমরা একটু বেরোবো, এখানে শিরডি মার্কেটটা ঘুরবো, মন্দিরটাতেও স্লট বুক করে রেখেছি, মন্দিরটাতেও যাব, ঘুরবো। যদি ফটোগ্রাফি অ্যালাউড থাকে তাহলে ওখানেও ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, পুরোটা দেখতে থাকো। রুম ট্যুর দিয়ে দিই। তো এটা বেসিক্যালি হচ্ছে ডাবল বেডরুম, মানে একটা বড় রুম ধরো, তার মধ্যে মাঝখানে এটা যেরকম দরজা দেখছো এরকম একটা কানেক্টিং দরজা আছে। তো সেম যে আমার রুমটা আমি এখন দেখাবো, সেম রুম সমিতা স্নেহাশিসদের পাশে, আর এটা আমাদের। তো আমি এটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে মেইন ডোর, এখান থেকে ঢুকলাম। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কি দেখাবো তাও দেখাচ্ছি। তো যথেষ্ট পরিষ্কার আছে। এরপরে হচ্ছে এখানে একটা এরকম কাঁচের টেবিল আছে, আয়না আছে, এই জিনিসগুলো আমার। তারপর হচ্ছে টিভি, আর অবভিয়াসলি এসি আছে, এত গরমে তো এসি করতে। আর এটা একটা ওয়ার্ড্রপ আছে, এটা খুলছি না, তারপরে সেমনি দেখাচ্ছি ওয়ার্ড্রপ। তো ওটার মধ্যে জামাকাপড় তোমরা রাখতে পারো। আর এটা হচ্ছে জানলাটা, এখনো পর্যন্ত আমি রুমে এসে খুলিনি, আমি এই জাস্ট খুলছি। তো সেরকম কিছু ভিউ না, বাইরে হোটেলই, বাট এই রাস্তাটা দেখা যাবে আর কি। এটা একটা জানলা আছে। আর এখানেও জিনিসপত্র রাখার এরকম
জায়গা করা আছে যেখানে আমরা হেলমেট রেখেছি, আর ওইদিকেও সেম আছে। আর তারপর হচ্ছে আমাদের বেড। এই হয়ে গেল আমাদের ছোট্ট করে রুম টুর। যথেষ্ট ভালো রুমটা। আর আমি বলবো যারা পুনে থেকে শনি শিংনাপুর বা শিরদি আসবে, তোমরা এসে রুম বুক করো। অ্যাভেলেবেল প্রচুর রুম পাওয়া যায়, আর তোমাদের যেরকম যেরকম রেট আর কি, মানে বাজেট যা, তার মধ্যে তোমরা রুম পেয়ে যাবে। মোটামুটি ধরে নাও, তাও যদি বলি এরকম এসি রুম, এরকম ছোটোর ওপর পরিষ্কার পরিচ্ছন্ন যথেষ্ট, এরকম রুম তোমরা ধরো 1500-1600 পেয়ে যাবে। ডবল বেডরুম বলছি। তারপরে ট্রিপল বেডরুমও আছে, মানে যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবে তাদের জন্য একটু সিঙ্গেল বেড প্লাস এরকম ডাবল বেড এরকমও আছে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট রুম। বাকিটা দেখতে থাকো। হ্যাঁ ওয়াও, অ্যাবসলিউট। जीटा का पाका हमने भाई ये बोलना होगा जीटा की गरम हावा आराम से गुजरात থেকে এইটা হচ্ছে আমাদের হোটেলটা, বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, হোটেল সায়েন্স স্পার্শ। ঠিক আছে, আর বেশ বড় সড়োই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা থাকতে পারো মন্দিরের সামনেই। এইটা হচ্ছে মেইন গেট, আর ভেতরে হচ্ছে রিসেপশন। এবার আমরা এসেছি একটু পেট পুজো করতে। মিসেল পাও, পাও ভাজি, ডোসা। আমরা এসে গেছি শিরডি মন্দিরে। আমাদের স্লট বুক করা ছিল, কিন্তু এখানে এসে দেখছি সেরকম কোনো ব্যাপারই না, মানে স্লট কিছুই দেখছে না। যাই হোক, প্রথমে আগে আমরা জুতো রাখবো কোথাও একটা, কারণ এখন হচ্ছে ভেতরে পুজো দিতে দিচ্ছে না কোনো ফুল বা ডালা কিনে, শুধু দর্শন করতে পারবে। তো কোনো একটা দোকানে জুতোটা রাখবো আগে, তারপরে আমরা ঢুকবো। তো এই দোকানটাতে জুতোটা রাখার জন্য কথা বলছে সমিতা, স্নেহাশিস আর সৌরভ। আর এই হচ্ছে গেট যেখান দিয়ে আমরা ঢুকবো। আমাদের দর্শন করা হয়ে গেছে। মেন মন্দিরের ভিডিওগ্রাফি অ্যালাউড ছিল না বলে ভিডিও করতে পারিনি। ভেতরে বাকি মন্দির থেকে, মেন মন্দির থেকে বেরোনোর পরে অ্যালাউড আছে, 4-5টা দেখাতে পারবো। এটা হচ্ছে সেই নিম গাছ, বিখ্যাত নিম গাছ। এটা খায় খাবে খাবে খাবি মানলে ও এটা এমনি সাজিয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেল, দেখলে সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছিলাম, তো রাত্রিবেলা আর সেরকম কিছু ইচ্ছে করছিল না। সামনে একটা, এখানে সবই ভেজ হোটেল, তো সামনে একটা এরকম চাইনিজের দোকান ছিল, তো সেখান দিয়ে ভেজ মাঞ্চুরিয়ান আর একটা ভেজ নুডলস অর্ডার করেছিল, 1 প্লেট করেই। আমি, স্নেহাশি, সৌরভ মিলেমিশে একটু একটু খেলাম। খাওয়ার বেশি মানে ইচ্ছে ছিল না, কারণ সন্ধ্যাবেলা অত কিছু খেয়েছি। তো যাই হোক, আজকে আর কোথাও সেরকম ঘুরলাম না, ওই মন্দিরে গেছিলাম, তারপরে মন্দির চত্বরে একটুখানি ঘুরে চলে এসেছি বাড়ি। প্রচণ্ড টায়ার্ড আজকে, এতটা জার্নি করে এসেছি। তো আজকে শুয়ে পড়ছি, গুড নাইট। কালকে সকালে দেখা হবে, কালকে বাড়ি ফিরবো, আর যদি কোথাও এদিক ওদিক ঘুরি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। গুড নাইট, কিন্তু ব্লগটা শেষ হয়নি, তাই দেখতে থাকো। টাটা। গুড মর্নিং এভরিওয়ান। সকাল হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এখানে দেখো ব্যাগ প্যাক হয়ে গেছে, বেরোনোর জন্য রেডি আমরা। তো এবার ব্রেকফাস্ট করব, করে যদি এদিক ওদিক একটু ঘুরি তো ঘুরবো, আর না হলে ব্যাক টু পুনে। সঙ্গে থাকো, শেষ অবধি ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর প্লিজ ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো। শেষ অবধি ভিডিওটা দেখতে ভুলো না। নিতাম সৌরভ দাঁড়িয়ে আছে, কোনো কাজ নেই। বাড়ি যাওয়ার আগে এই মেন মন্দিরের সামনে একটা সাই বাবার মন্দির আছে, সেখানে একটু নমস্কার করতে এলাম, এই যে এই মন্দিরটাতে। তারপর এখান থেকে রওনা দেব।
তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর জায়গা। তোমরাও যদি পুনের কাছাকাছি থেকে থাকো বা পুনেতে থেকে থাকো, শিরডি একবার ঘুরে এসো। খুব পিসফুল একটা জায়গা। আর শিরডি গেলে শনি শিংনাপুর অবশ্যই যেও। অনেক কিছু জায়গাটার হিস্ট্রি আছে যেগুলো আমি ব্লগে বলতে পারলাম না, কারণ তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যেত। ওগুলো তোমরা এমনিও গুগলে পেয়ে যাবে। তো যতটা পারলাম জায়গাটা তোমাদের দেখালাম। খুব সুন্দর একটা জায়গা। উইকেন্ডে শর্ট ট্রিপের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আর হোটেল তোমরা গিয়ে বুক করতে পারবে, সব অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে, আবারও বলছি ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল। বাকি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনকে ভালো রেখো, আশেপাশের সবাইকে ভালো রেখো। টেক কেয়ার, স্টে ব্লেসড, স্টে টিউন অ্যান্ড বাই বাই।